हेलो स्टूडेंट, गुड मॉर्निंग टू ऑल, वेलकम टू जीएस एकेडमी। तो देखो आज के स्क्वायर रूट एवं क्यूब रूट चैप्टर 5 नम्बर क्लस शुरू करछि। एर आगे अलरेडी 4 क्लस ए चैप्टर करानो हो गेछे एवं तार साथे आरो कयेकटा चैप्टर कमप्लीट कर फेलेछि। तो अवश्य तुम्हारा प्लेलिस्टे गिये प्रत्येक क्लस देखे नियो। आर तार साथे सामने जेहेतु कलकाता पुलिसेर प्रिलिमिनारी एग्जाम आसछे एवं एसएससी एमटीएस एवं हवलदार परीक्षार जन्य एग्जाम खूब ताड़ाताड़ी चले आसबे। तो से ही हिसाब अवश्य तुम्हारा पढ़ाशुना भलोभ शुरू करो और तरह हमारे चैनल तुम्हारा अवश्य फलो करो और बंधुदे माझे शेयर कर दाओ, कारण आप प्रत्येक कम्पिटिटिव एग्जाम खूब इम्पोर्टेंट स्टाडी मेटेरियल्स प्रोवाइड कर प्रत्येक सबजेक्ट हमें एकदम डिटेल्स कराची। तो अवश्य तुम्हारा साथे थको और चैनल अवश्य तुम्हारा सबसक्राइब कर रखो, तरह पास बेल आईकनि क्लिक करल नोटिफिकेशन क्लिक कर रखो, तो हमें प्रत्येक क्लस क्योंकि तुम्हारे चले जाए। और तार साथे क्लासगुलो केमन होच्छे अवश्य तुम्हारा कमेंट करे जानाबे। तो चलो आज के शुरू करछि। देखो आज के 5 नम्बर क्लस, तो आज के प्रथम अंक देखे नाओ। देखो ये अंकटा किन्तु खूब इम्पोर्टेंट अंक कि आछे, देखो थ्री फिफ्थ अफ द स्कोयर अफ ए नम्बर इज 126.15, ह्वाट इज द नम्बर। ताहले कि बोलेछे, देखो एटा किन्तु खूब इजी अंक। कि बोलेछे, थ्री फिफ्थ अफ द स्कोयर अफ ए नम्बर, एटा माने कि एकटा नम्बर माने एकटा संख्यार वर्गेर 3/5 अंश। ठीक है, तहले नम्बर समान कि, देखो नम्बर समान आमरा एक्स धरते पारी, नम्बर समान एक्स। एबार कि बोलेछे, एइ संख्यार वर्गेर 3/5 अंश, माने एइ संख्यार वर्गेर 3/5 अंश एटा बोलेछे। तो एइ संख्यार वर्गेर 3/5 अंश समान कत बोलेछे ओटा 126.15। एबार कि बोलेछे, ह्वाट इज द नम्बर, तहले नम्बरटा बेर करते हबे। तहले एटा खूब सहज, तहले कि करब, देखो एटा आमरा काटाकाटी करे दिते पारि। ठीक आछे, किभाबे काटाकाटी करब, देखो एटा दशमिक आछे, तो सेइ हिसेबे कि करब, देखो एक्स स्क्वायर लिखे राखलाम 3/5 समान नीचे 100 करे दिलाम आर उपरे 126.15 लिखे दिलाम। एबार देखो आमरा कि करते पारि, आमरा एइ समाने समाने काटाकाटी करते पारि, 5 एर साथे 100 काटाकाटी हबे, 3 एर साथे ये संख्याटा काटाकाटी हबे, किन्तु कोनाकोनी काटाकाटी हबे ना, कोनाकोनी गुण करते हबे। तो आमरा एखान थेके एकदम डायरेक्ट काटाकाटी करे दिते पारि, बा परेर लाइनेओ आमरा काटाकाटी करते पारबो। तो परेर लाइनटा लेखार कोनो दरकार नेइ, आमरा एइ एइ एखानेइ आमरा काटाकाटी करे दिच्छि। ताहले देखो 3 एर साथे आमि जखन एटा काटाकाटी करबो कत हबे, देखो 3 चारे 12 6 नामलो, 3 2 6, ठीक आछे 1 नामलो, तारपर आबार 5 नामाते हबे। ताहले दुटो संख्या एकसाथे नामे ना, तार जन्य एखाने एकटा शून्य दिते हबे, दिये 5 नामलो, दिये 3 5 15 हये गेलो। ठीक आछे, बुझते पारले? एबार देखो, एबार आमरा 5 के 100 केटे दिते पारि, 5 × 100, किन्तु 100টা যেহেতু নিচে আছে আমরা পরে, কিন্তু এটা আমার সুবিধা হবে, তো সেই হিসেবে এটা আর কাটবো না। তাহলে আমরা 3 আর কাটলাম, এটা কাটলাম। এবার কি করব, তাহলে দেখো এক্স স্কয়ার সমান কোনাকুনি গুণ করে দিতে পারি, নিচে 100 থেকে গেল আর উপরে 5 গুণিত এটা হয়ে গেল, তাই তো এটা হয়ে গেল। বা এটা আমরা একবারে গুণও করে দিতে পারি, তাহলে গুণ করলে কত হবে, 5 5 25, শূন্য জায়গায় 2 বসে গেল, 5 × 10 শূন্য, হাতে 1, 5 × 20 = 21, এটা হলো। এবার কি করতে হবে, এটা যেহেতু স্কোয়ার আছে তো স্কোয়ার তুলতে গেলে এদিকে আমাকে রুট ওভার দিয়ে দিতে হবে। তাহলে এটা যেহেতু স্কোয়ার আছে, তাহলে দেখো এক্স স্কোয়ার সমান, তাহলে এদিকে আমাকে রুট ওভার দিয়ে দিতে হবে। রুট ওভার দিয়ে দিলে কত হবে, ঠিক আছে, তাহলে এবার এটা স্কোয়ার, এদিকে স্কোয়ার আছে ওইদিকে রুট ওভার দিয়ে দিলাম। এবার আমাকে কী করতে হবে, ওইদিকে তাহলে বর্গমূলটা করে নিতে হবে, স্কোয়ার রুটটা বের করে নিতে হবে। তাহলে স্কোয়ার রুট বের করতে গেলে কী করতে হয়, আমি স্কোয়ার রুট বের করার নিয়ম বলেই দিয়েছি। দেখো নিচে 100 আছে মানে 100 স্কোয়ার রুট কত হবে, 10 হবে, আর উপরে ওটার সংখ্যাটা কত হবে, দেখো শেষে 5 আছে মানে 5ই লিখবো, 5 এর সাথে আর কোনো সংখ্যা হবে না, 5 থাকলে 5ই হয়। এবার কী করবো, দুটো সংখ্যা বাদ দিয়ে দেবো, 25 বাদ দিয়ে দিলাম, পড়ে থাকলো 210। তাহলে এবার 210-এর কাছাকাছি বর্গমূলটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো 210-এর কাছাকাছি বর্গমূল কত, সেই সংখ্যাটা আমাদের কত হবে, দেখো কত হবে, 13 13 169, 14 14 196, 15 15 225। তাহলে দেখো 14 14 বর্গ করলে 196 হয় আর 15 বর্গ করলে 225 হয়। তাহলে এটা বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা নেব না, 14টা নেব। তাহলে 14টা হচ্ছে কাছাকাছি সংখ্যা, তাহলে সংখ্যাটা বর্গ হয়ে গেল 14 দিয়ে টোটাল হয়ে গেলো 145। ঠিক আছে, এবার আমরা এক্স সমান মান বেরিয়ে গেল, নিচেই 10 আছে, তাহলে উপরে কত হবে, 14.5 হবে, একটার আগে দশমিক হয়ে যাবে,
ঠিক আছে, তাহলে এটা হয়ে গেলো অ্যান্সার, তাহলে নাম্বারটা হয়ে গেলো কত, 14.5। এবার চলো নেক্সট, দু নম্বর দেখো, দ্য লার্জেস্ট নাম্বার অফ ফোর ডিজিট হুইচ ইজ পারফেক্ট স্কোয়ার, মানে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করতে বলেছে যেটা একদম সম্পূর্ণ বর্গ হবে। দেখো এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো কিন্তু প্রত্যেক পরীক্ষায় আসে, হয় ফোর ডিজিট থাকে না হয় থ্রি ডিজিট থাকে না হয় ফাইভ ডিজিট থাকে, ঠিক আছে, হয় লার্জেস্ট থাকবে না হয় স্মল থাকবে। এবার দেখো কী বলেছে, তাহলে প্রথম বের করে নিতে হবে লার্জেস্ট নাম্বার অফ ফোর ডিজিট, তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, 4 নয়। এবার এটাকে পারফেক্ট স্কোয়ার বের করতে হবে, এটাই কিন্তু অ্যান্সার নয়, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা হবে সম্পূর্ণ বর্গ। তাহলে এটাকে কীভাবে করবো আমরা, দেখো দেখে নাও, দুটো দুটো করে ভাগ করতে হলো, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এটা করে দিচ্ছি। দেখো তাহলে এটা কত হবে, প্রথম কত দিয়ে যাবে, 9981 বিয়োগ করলাম কত হলো, 1899টা এখানে নেমে গেল, এটা জোড়ায় জোড়ায় আছে সেই হিসেবে জোড়ায় জোড়ায় সংখ্যা নামবে, ঠিক আছে। এবার এই 9 ডবল কত হয়, 18 হয়, এখানে 18 লিখতে হবে, ভালো করে দেখে নাও এটা। এরপর আবার কোন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, দেখো কত দিয়ে করব, দেখো বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে আমরা এখানে কম সংখ্যাটা নেব, ঠিক আছে, আর ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমরা এখানে বেশি সংখ্যাটা নেব, বড় সংখ্যাটা নেব। তাহলে দেখো বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে আমরা এখানে আছে কত, 1899, তাহলে 1899 থেকে ছোট সংখ্যা নেব, তাহলে কত দিয়ে করব, তাহলে কত দিয়ে করতে হবে, দেখো 9 দিয়ে করলে হবে, 9 দিয়ে করলে দেখি, 9 দিয়ে যদি করা হয় তাহলে 9 দিয়ে গুণ করে কত হবে, 9981 হাতে 8, 9872 হাতে 8, 9198 17, 1701 হচ্ছে, তাহলে 9 দিয়ে হয়ে যাবে, তাহলে 9 দিয়ে হয়ে যাচ্ছে কত, 1701, পড়ে থাকলে কত, 8 আর 9 আর 1, পড়ে থাকলে 198। তাহলে এরপর আমাদেরকে অ্যান্সারটা বের করতে হবে যেটা হবে পারফেক্ট স্কোয়ার, তাহলে কত বলছে, তাহলে 198 থাকলো। এরপর কী করবো, চার অঙ্কের যে বৃহত্তম সংখ্যা 4 নয়, এর সাথে আমরা 198 বিয়োগ করে দেবো, তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে, কত হবে, 1089, এটা হলো অ্যান্সার, 9801, এটা হচ্ছে আমাদের চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা হচ্ছে পারফেক্ট স্কোয়ার। এবার দেখো এটা কিন্তু যদি তোমরা চেক করে নিতে চাও যে এটা পারফেক্ট স্কোয়ার হচ্ছে কি না, সেটাও তোমরা করে নিতে পারো, কীভাবে স্কোয়ার করবে সেটা আমরা তোমরা দেখে নাও কীভাবে করতে হয়, এটা কিন্তু পারফেক্ট স্কোয়ার। তাহলে এটা কোন সংখ্যার স্কোয়ার, কোন সংখ্যার স্কোয়ার, দেখো এক আছে মানে শেষে কত হবে, 1 আর 9, দুটো সংখ্যা বাদ দিতে হবে, পড়ে থাকলো 98, 98টার কাছাকাছি বর্গমূল কত, 9981, 10 100 হবে না, 9981, তাহলে কত হলো, 91 আর 99 হলো। তাহলে এরপর কোন সংখ্যাটা উত্তর হবে, দেখো আমরা 9 পেয়েছি, 9 নেক্সট, 9 ঠিক পরের সংখ্যা 10, গুণ করলে কত হয়, 90, তাহলে এবার দেখো 90 আর এটা হচ্ছে 98, তাহলে 98 থেকে এটা ছোটো আছে, ছোটো আছে মানে কি বড় সংখ্যাটা উত্তর হবে, আর যদি 98 থেকে এটা বড় হতো তাহলে ছোটো সংখ্যাটা উত্তর হতো, তাহলে আমাদের পারফেক্ট স্কোয়ার হয়ে যাচ্ছে 99, এই সংখ্যাটার বর্গমূল হয়ে যাচ্ছে 99, চেক করে নাও দেখো পেয়ে যাবে। তাহলে এই অঙ্কটা বেরিয়ে গেল, না পারলে বা না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার চলো আমরা নেক্সট অঙ্ক দেখব, নাম্বার 3। দেখো আমি যে সমস্ত অঙ্কগুলো পড়াচ্ছি এগুলো কিন্তু মানে সবগুলোই কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, আর ঠিক এই রকম টাইপের কোশ্চেনই কিন্তু পরীক্ষায় আসবে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক বলতে পারি, একদম নিশ্চিন্তে তোমরা এগুলো কিন্তু প্র্যাকটিস করো বা এগুলো তোমরা অবশ্যই খাতায় নোট করো, এগুলো কিন্তু বারবার বলছি যে এগুলো খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখো নাম্বার 3, হোয়াট ইজ দ্য লিস্ট নাম্বার টু বি অ্যাডেড টু 631 টু মেক ইট এ পারফেক্ট স্কোয়ার, তাহলে এটার মানে কি, যে হোয়াট ইজ দ্য লিস্ট নাম্বার, লিস্ট মানে কি ক্ষুদ্র সংখ্যা, ঠিক আছে, বৃহত্তম নয়, লিস্ট মানে হচ্ছে ক্ষুদ্র, স্মল মানে হচ্ছে ক্ষুদ্র, আর লার্জেস্ট মানে হচ্ছে বৃহত্তম। তাহলে বলছে যে এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা ওই 631 সাথে যোগ করতে হবে, তাহলে সেই যোগফলটা হবে একটা সম্পূর্ণ বর্গ হবে। তাহলে কী বলেছে দেখো, যে 631 সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সেই সংখ্যাটা পারফেক্ট স্কোয়ার হবে, ঠিক আছে, তাহলে আমাদেরকে ওই ক্ষুদ্রতম সংখ্যাটা বের করতে হবে। তাহলে দেখো ক্ষুদ্রতম সংখ্যা বের করতে গেলে আমরা কীভাবে করবো, দেখো একটা একদম শর্ট ট্রিক্স তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কীভাবে পারফেক্ট স্কোয়ার বের করতে হয়, আর দেখো তাহলেই বুঝতে হবে এটার ক্ষেত্রে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে এটা লিস্ট বলেছে না লার্জেস্ট বলেছে, মানে ক্ষুদ্রতম না বৃহত্তম সেটা। এবার তোমাদেরকে বলে দিই যে পারফেক্ট স্কোয়ারের ক্ষেত্রে, যখন স্কোয়ারের ক্ষেত্রে এই ধরনের অঙ্কগুলো দেবে তখন কী করতে হবে, যখন লার্জেস্ট থাকবে তখন কী করবো,
ছোটো সংখ্যা বা কম সংখ্যা নেব, ছোটো সংখ্যা নেব। আর যখন স্মলেস্ট থাকবে বা লিস্ট থাকবে তখন আমরা বেশি সংখ্যাটা নেব। ঠিক আছে, এটা দেখো আমি আসছি তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো এটার ক্ষেত্রে দেখো 631, এবারে আমাদের এটাকে কী করতে হবে, জোড়ায় জোড়াই আমাদেরকে ডিভাইড করতে হবে। তাহলে দেখো 31 মাথায় এটা দাগ হলো, আর এটা একটা আছে মানে একটার মাথায় দিয়ে দাগ হলো। ঠিক আছে, এবার কী করবো, এটাকে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এইভাবেই করে নেব। দেখো 6 আছে, তাহলে 3 3 9 এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটা 6 কম হবে কিন্তু, বা 6 সমান হবে। তাহলে 3 দিয়ে করলে 3 3 9 হয়, 3 যাবে না তাহলে 2 দিয়ে যাবো, 2 2 4 বর্গটা লিখতে হবে, দিয়ে বিয়োগ করলে কত হয় 2, আর এদিকে 31টা নেমে গেল। এবার কী করবো, এইদিকে 2 ডবল এখানে 4 লিখবো। ঠিক আছে, 4 লিখলাম, এরপর কত দিয়ে করবো। এবার দেখো এই সংখ্যাটার ক্ষেত্রে আমি এই কথাটা বলছিলাম তোমাদেরকে, যখন ক্ষুদ্রতম বলবে লিস্ট বা স্মলেস্ট, তখন এই যে সংখ্যাটা আছে 231, এর থেকে বেশি সংখ্যা নিয়ে নেবো, মানে বড় সংখ্যা নেব। ঠিক আছে, এই সংখ্যাটাতে যখন ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে বলবে, তাহলে দেখো 4 আছে, তাহলে এমন একটা সংখ্যা দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে যেটা এর থেকে বড় হবে। তাহলে কত দিয়ে করবো, দেখো 4 দিয়ে করলে কত হয়, 4 দিয়ে করলে 4 4 16 6 হাতে 1, 4 4 16 1 17, 176 হয়, কম হচ্ছে, তাহলে 4 দিয়ে হবে না। 5 দিয়ে করলে কত হবে, 5 দিয়ে করলে এটাও 5 লিখতে হবে, দিয়ে কত হবে 5 5 25 হাতে 2, 5 4 20 22, 5 দিয়ে হবে না, তাহলে আমাদেরকে কত দিয়ে করতে হবে, 6 দিয়ে করতে হবে। তাহলে দেখো 6 দিয়ে করলে এখানে আগে 6টা লিখে দিতে হবে, দিয়ে 6 দিয়ে গুণটা করতে হবে, তাহলে কত হবে 6 6 36 6 হাতে 3, 6 4 24 3 27, কত হলো 276। এবার এই দুটোর বিয়োগ করতে হবে, যেহেতু বড়টা নিচে আছে আর ছোটোটা ওপরে আছে, তো আমরা যেভাবে বিয়োগ করি বড়টাকে প্রথম মাথায় লিখে তারপরে ছোটোটাকে নিচে লিখি, তো সেইভাবেই তোমরা বিয়োগটা করবে। ঠিক আছে, 276 আর 231 বিয়োগ করলে কত হয়, 5 আর 4 হয়, 5 আর 4 হয়, তাহলে আমাদের উত্তর কিন্তু বেরিয়ে গেল, উত্তর কিন্তু বেরিয়ে গেল 45। তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা 631 সাথে যোগ করতে হবে, তাহলে দেখো 631 সাথে আমাদেরকে 45 যোগ করতে হবে, 45 যোগ করতে হবে, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে কত হবে 676, এটা হচ্ছে পারফেক্ট স্কোয়ার। ঠিক আছে, স্কোয়ার দেখো একটু আগে কী দেখালাম আমি, 2 নম্বর অঙ্কটা হুইচ ইজ লার্জেস্ট 4-ডিজিট নাম্বার, হুইচ যেটা পারফেক্ট স্কোয়ার। এবার দেখাবো হুইচ ইজ স্মলেস্ট 4-ডিজিট নাম্বার, যেটা পারফেক্ট স্কোয়ার আছে। তাহলে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটা একদম বর্গ হবে সেটা বের করতে হবে। তাহলে আমরা প্রথম বের করবো কি, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, তাহলে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, 1 বিটে 3টে 0, তাই তো, এটা হচ্ছে 1 বিটে 3টে 0, এটা হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এরপর কী করবো, যেভাবে করছি পারফেক্ট স্কোয়ার যেভাবে বের করছি সেইভাবেই করবো, জোড়া জোড়া এটাকে ভাগ করতে হবে। ঠিক আছে, তাহলে কত হলো এটা, এবার এদিকে দাগ দিয়ে দিলাম, এরপর আমরা এটাকে ভাগ করবো, কত দিয়ে ভাগ করবো, 2 দিয়ে করলে 2 2 4, 3 দিয়ে করলে 3 3 9, তাহলে চলে যাচ্ছে 10 কম হয়ে যাচ্ছে, তাহলে 3 দিয়ে দিয়ে দিচ্ছি 3 3 9, কত হলো 1 বিয়োগ করলাম 1, আর তারপরে 0টা 2টো 0 নেমে গেল, 100 হলো, এদিকে 3 ডবল এখানে 6 লিখলাম। এরপর কী লিখবো দেখো, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে স্মলেস্ট থাকলে বা লিস্ট থাকলে সেখানে আমরা বেশিটা নেব, ঠিক আছে বেশি নেব, আর যদি লার্জেস্ট থাকে, লার্জেস্ট নাম্বার যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কমটা নেব। তাহলে দেখো এখানে আছে 100, তাহলে এমন একটা সংখ্যা নেব সেটা হবে 100-এর বেশি হবে, তাহলে কোন সংখ্যা দিয়ে আমাদেরকে গুণ করতে হবে, দেখো যদি আমরা 1 দিয়ে গুণ করি, 1 দিয়ে গুণ করলে 61 হচ্ছে, আর 2 দিয়ে গুণ করলে কত হবে, এখানে 2 লিখে দিয়ে 2 দিয়ে গুণ করব, তাহলে 2 2 4 হবে, আর 2 6 12 হবে, 124 হবে, তাহলে 100-এর বেশি হয়ে যাচ্ছে 124, তাহলে আমরা 2 দিয়ে করব, তাহলে 3 ডবল এখানে 6 হলো, এবার আমরা 2 দিয়ে করব, 2 দিয়ে করে দিচ্ছি কত হবে, দেখো 2 2 4 2 6 12, এটা হয়ে যাচ্ছে 124। এরপর কী করবো, 124 থেকে 100 বাদ দিয়ে দেবো, তাহলে কত হবে, পড়ে থাকলে কত 24, তাহলে আমাদের উত্তর কত হলো, এবার কী বলেছে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা কত হবে 4 অঙ্কের, এবার 1000-এর সাথে প্লাস 24 করে দেবো, তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে গেলো কত, 1024, এটা হলো অ্যান্সার, মানে এটাই হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটা হবে পারফেক্ট স্কোয়ার। ঠিক আছে, এই ছিল অঙ্ক, এরপর চলো আমরা নেক্সট অঙ্ক দেখবো। দেখো আজকের ক্লাসের লাস্ট অঙ্ক, 5 নম্বর অঙ্কটা দেখে নাও, হোয়াট ইজ দ্য স্মলেস্ট ইন্টিজার হুইচ হোয়েন মাল্টিপ্লাইড বাই 392 গিভস এ পারফেক্ট স্কোয়ার। তাহলে বলছে 392-এর সাথে এমন কোন সংখ্যা গুণ করলে সেই গুণফলটা পারফেক্ট স্কোয়ার হবে। ঠিক আছে, তাহলে আমাদেরকে সেই সংখ্যাটাকে বের করতে হবে, পারফেক্ট স্কোয়ার করতে গেলে সেই সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে যে সংখ্যাটা 392-এর সাথে গুণ করলে পারফেক্ট স্কোয়ার হবে। তাহলে কীভাবে বের করবো, ঠিক সেম প্রসেস, 392 দেখো মাল্টিপল মানে হচ্ছে গুণ, আর ডিভাইডেড মানে হচ্ছে ভাগ। এবার দেখো
যখন যোগ বিয়োগ বলবে তখন কিন্তু আমরা এই ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করব, যোগ বিয়োগ যখন বলবে এইভাবে করব, ঠিক আছে। কিন্তু যখন গুণ ভাগ বলবে, গুণ বা ভাগ, তখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, তাহলে কিন্তু সহজ হবে। উৎপাদকে বিশ্লেষণ করলে তারপরে আমরা জোড়ায় জোড়ায় সেটাকে ভাগ করে দিলেই সেটাকে আমরা পেয়ে যাব উত্তর। তাহলে দেখো 392 এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, যেহেতু এখানে মাল্টিপ্লাই বলেছে মানে গুণ করতে বলেছে, তাহলে কত হবে দেখো, 2 দিয়ে প্রথম করব, 19 দুগুণ 38 আর 2 6 12। এবার দেখো 196 বর্গ পেয়ে যাচ্ছে কিন্তু 14, আর আমাদেরকে যাওয়ার দরকার নেই। 196টা যেহেতু বর্গ পেয়ে যাচ্ছি, 14 বর্গ হচ্ছে 196, তো সেই হিসেবে এখানে আমরা 14 পেয়ে গেলাম, একটা 14 পেয়ে গেলাম, আর পড়ে থাকলে কিন্তু 2, তাহলে 2 এর সাথে আর একটা 2 গুণ করলে তবেই বর্গ হবে, তাই তো? যেহেতু 14 সাথে 14 গুণ করলে বর্গ হচ্ছে, আর এই দিকে 2 পড়ে থাকছে, তাহলে 2 এর সাথে আমাদেরকে আর একটা 2 গুণ করতে হবে, তবেই কিন্তু আমাদের সংখ্যাটা বর্গ হবে। তাহলে উত্তর কত হবে? 2। যেহেতু দেখো আমি বলেছিলাম যে জোড়ায় জোড়ায় আমরা সেটাকে ডিভাইড করব, তাহলে উৎপাদকে বিশ্লেষণ করলে কত পাচ্ছি, 392 উৎপাদকে বিশ্লেষণ করলে 392 কত পাচ্ছি, 14 আর 14। তাহলে জোড়ায় জোড়ায় করলে কত হবে, 14 14 পেয়ে যাচ্ছি, আর কিন্তু 2টা পড়ে থাকছে, তো সেই হিসেবে 2 এর সাথে আমাকে আরেকটা 2 গুণ করতে হবে, তবে জোড়াটা হবে। তো তবেই কিন্তু 392 পর যে গুণফলটা হবে সেই সংখ্যাটা বর্গমূল হবে, বর্গ হবে। তাহলে দেখো 392 সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে কত হচ্ছে, দেখো 2 2 4 2 9 2 2 4 2 9 18 8, হাতে 1 2 3 6 1 7, 784, এটা হচ্ছে একটা বর্গ। কোন সংখ্যার বর্গ এই সংখ্যাটা? দেখো কীভাবে বের করবো, এদিকে 2 আর এদিকে কত পাবো, 8, তাহলে দুটো সংখ্যা বাদ দিয়ে দিলাম, পড়ে থাকলো 7। 7টা কার কাছাকাছি বর্গমূল সেটা আমাদেরকে দেখতে হবে, 2 কাছাকাছি বর্গমূল, ঠিক আছে। তাহলে কোন সংখ্যাটা এবার পাবো, দেখো 2 যেহেতু কাছাকাছি বর্গমূল, 2 পর নেক্সট সংখ্যা 3, তাহলে 2 আর 3 গুণ করলে 6 হয়, তাহলে এদিকে পড়ে থাকছে 7, 7 থেকে 6 কম, কম মানে কি আমাদেরকে বেশিটা উত্তর নিতে হবে, আর যদি 7 থেকে 6 বেশি হতো তাহলে কমটা উত্তর নিতাম, তাহলে আমাদের বর্গমূল পেয়ে যাচ্ছি 28, ঠিক আছে। এই 784 বর্গমূল কত, 28, এটা বলে দিলাম। তাহলে আমাদের উত্তর কত হলো, এখানে যেহেতু একটা 2 পড়ে আছে তো সেই হিসেবে আর একটা 2 আমাদেরকে গুণ করতে হবে, তো উত্তর হবে 2, ঠিক আছে। তো চলো ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, তো অবশ্যই তোমরা ক্লাসটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তার সাথে বন্ধুদের মাঝে এই ক্লাসগুলো শেয়ার করে দেবে, তার কারণ এগুলো হচ্ছে একদম স্পেশাল ক্লাস, এসএসসি এমটিএস বলো বা হাওলদারের জন্য বলো বা কলকাতা পুলিশ প্রিলিমিনারি এক্সামের জন্য বলো, তো এই অঙ্কগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য আসবে, ইম্পর্টেন্ট অঙ্ক, তো সেই হিসেবে তোমরা নিঃসন্দেহে এগুলো প্রথম থেকে সম্পূর্ণ দেখবে। আর অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখো, তাহলে আমাদের একটা ক্লাসও তোমাদের মিস হবে না। তো চলো ভালো থাকবে, এখানেই ক্লাসটা শেষ করছি।